আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অফ ক্লাস 9। আজকে নতুন কারিকুলামে একটি নতুন টপিকে তোমাদেরকে নিয়ে আসলাম এবং এই নতুন টপিকটি হলো নেচার্স ট্যাপেস্ট্রি লেসন 2.1.1 এর একটি লেসন। এবং এই লেসনে বেসিক্যালি এখানে বলা হয়েছে যে চিত্র, এখানে একটি চিত্র দেয়া আছে এবং এই চিত্র থেকে বা এই ইলাস্ট্রেশন থেকে তুমি কি দেখতে পেয়েছো এটা হলো তোমার ইওর ডেসক্রিপশন অংশে লিখবে এবং এই ডেসক্রিপশনের মধ্যে তুমি কোন ফিলিংসটা তুমি খুঁজে পাও, অর্থাৎ তোমার ফিলিংসটা কি হয় এই রেইনি ডেতে, এই বিষয়টি তুমি এখানে তুলে ধরবে। অর্থাৎ প্রথমেই দেখো এ রেইনি ডে, এখানে কিন্তু একটা ডেসক্রিপশন দিয়েছি, অর্থাৎ এই পিকচারের মধ্যে তুমি কি কি দেখতে পাচ্ছ। প্রথমে আমরা বলতে পারি যে এই পিকচারটা বেসিক্যালি আমরা কিন্তু পিকচারটার দিকে তাকালেই বুঝতে পারছি যে এটা রেইনি ডে, বৃষ্টি পড়ছে এবং স্কুল গোয়িং বাচ্চারা দেখা যাচ্ছে বা অন্যান্য মানুষও আছে যারা তাদের যে নির্ধারিত কাজে যাচ্ছে, ওয়ার্ক প্লেসে যাচ্ছে এবং স্টুডেন্টরা বেসিক্যালি তারা তাদের স্কুল কলেজে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে তুলে ধরব। দিস পিকচার শোজ আ রেইনি ডে ইন আ সিটি। ব্লু অ্যান্ড পার্পল কালার্ড লাইটস আর সিন ইন দ্য ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ডে আমরা ব্লু এবং পার্পল কালার যে লাইটসগুলো আছে সেটাও তুলে ধরলাম। দেয়ার আর স্টুডেন্টস উইথ ডিফারেন্ট কালারফুল আমব্রেলাস। এবং আমরা যে এখানে আমব্রেলাগুলো আছে, আমব্রেলা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কালারফুল। সো বললাম যে দেয়ার আর স্টুডেন্টস উইথ ডিফারেন্ট কালারফুল umbrellas. This picture is a typical scene of students going to or coming back. যখন স্কুলে যায় বা কোনো কলেজে যায় তখন কিন্তু আমরা দেখি যে এই ধরনের একটা সিনারি দেখা যায়। আবার যখন বাসায় ফিরে আসছে, স্কুল থেকে আসে, তখনও কিন্তু বৃষ্টির দিনে এই ধরনের চিত্র দেখা যায়। আচ্ছা, এবার এই ছিল তোমার ডেসক্রিপশন। এবার তোমার ফিলিংসটা কি, যেমন তোমার ফিলিংসটা তুমি জানাবে। Different people have different opinions about rainy day. Different people have different feelings about rainy days, এটাও লিখতে পারো। For me, আমার ক্ষেত্রে rain means a lot of joy because there is an unannounced holiday on this day. Unannounced অর্থাৎ কোনো ধরনের ঘোষণা থাকে না, অঘোষিত ছুটি হয়ে যায়। কারণ দেখা যায় যে এটা তোমার ফিলিংস, অন্যের ফিলিংস আবার অন্যরকম হতে পারে। তো এই বৃষ্টির দিনে তোমার অঘোষিত একটি ছুটি থাকে তোমার, অর্থাৎ তোমাকে কষ্ট করে স্কুলে যেতে হয় না, বলে কি যে গার্ডিয়ানে বলে যে থাকো, বাসায় থাকো আজকে, অথবা তুমি হয়তো কোনো কারণে যাও না, এই কথা এখানে বলা আছে। তারপর আই ডোন্ট লাইক টু গো টু স্কুল অন দিস ডে। এই দিনে আমি স্কুলে যেতে চাই না। আই ক্যান এনজয় নেচার সিটিং অ্যাগেন্স্ট দ্য উইন্ডো। উইন্ডোজের তুমি ভেতর থেকে আর কি, উইন্ডোজের এখানে বিরুদ্ধে, এগেনস্ট মানে হলো বিরুদ্ধে, অর্থাৎ এই উইন্ডোজের ভেতর থেকে তুমি কিন্তু বাহিরের এই দৃশ্যগুলো দেখতে পছন্দ করো, এনজয় করো। মাই ফ্যামিলি মেম্বার্স হোল্ড এ মিটিং অ্যান্ড অ্যারেঞ্জ ডিলিশিয়াস ফুড অন দিস ডে। এবং এই দিনে তোমার ফ্যামিলি মেম্বার কী করে, এখানে একটা মিটিং অ্যারেঞ্জ করে এবং ডিলিশিয়াস খাবারগুলো এই দিন অ্যারেঞ্জ করে থাকে তোমাদের জন্য। আই ফিল ভেরি ফ্রি অ্যান্ড রোমান্টিক ফর দ্য হোল টাইম। আমি সারাটা দিন খুবই ফ্রি এবং রোমান্টিক অনুভব করি। এই যে এই বিষয়গুলো কিন্তু তোমার ফিলিংসের মধ্যে তুমি তুলে ধরবে। অথবা তোমার এটা ভালো লাগে না, আই ডোন্ট লাইক দ্য রেইনি ডে, এই কথাগুলো তুমি কিন্তু লিখতে পারো, কেন ভালো লাগে না সেগুলো তুলে ধরতে পারো। সো এই ছিল যে ফার্স্ট ইলাস্ট্রেশন বা এখানে পিকচার, এই সম্পর্কে লেখা। তারপরেটা কিন্তু দেখো এ ফগি উইন্টার মর্নিং। এখানে একটি উইন্টার মর্নিংয়ে চিত্র আমরা দেখতে পাচ্ছি, যেখানে একজন লোক কিন্তু তাকিয়ে আছে। হ্যাঁ, একজন লোক কিন্তু তাকিয়ে আছে। এইখানে দেখো একটি খেজুর গাছ দেখা যাচ্ছে এবং একটা হাড়ি দেখা যাচ্ছে খেজুর গাছের মধ্যে, এবং এই আকাশের যে বর্ণনা এবং এখানে কিন্তু ফিল্ড দেখা যাচ্ছে, এইগুলো নিয়ে কিন্তু বেসিক্যালি আমরা
একটু আলোচনা করো। ফগি মানে কুয়াশাচ্ছন্ন, যদি এখানে পিকচারে এতটা ক্লিয়ার না, যে কুয়াশার বিষয়টা খুব একটা বেশি দেখা যাচ্ছে না। তারপরে ফগি লেখা থাকার কারণে আমরা ফগি নিয়ে এখানে আলোচনা করো, ফগ নিয়ে। সো ইয়োর ডেসক্রিপশন, তোমার ডেসক্রিপশন কী হবে? দিস ইমেজ ডিপিক্স, তুলে ধরে, বর্ণনা করে, এ পার্সন অন এ ফগি উইন্টার মর্নিং ফেসিং লেফট, বাম দিকে তাকে, হি ওয়ার্স এ রেড হ্যাট, মাথায় একটা লাল টুপি পরে, অ্যান্ড স্কার্ফ দ্যাট পয়েন্টস টু দ্য উইন্টার মর্নিং, যেটা উইন্টার মর্নিং দেখা যাচ্ছে। এখানে রেড কালার দিতে পারো, তুমি অন্য ব্রাউন কালার দিতে পারো। এখানে ব্রাউন কালার দিলে যে ধরনের চিত্র দেখা যাবে তোমার পরীক্ষার হলের বা তোমার এই ক্লাসের মধ্যে, সে ধরনের তুমি বর্ণনা দিবে। যদি রেড কালারের হ্যাট হয় তাহলে রেড কালার দিবে, ব্রাউন কালার এরকম এটা দেখা যাচ্ছে যে ব্রাউন কালার, তাহলে ব্রাউন কালার দিবে। এ উইন্টার ফগি মর্নিং ইজ কোল্ড অ্যান্ড ডিসমাল, এবং খুবই এখানে কুয়াশা থাকে, ডিসমাল কুয়াশা মানে একটা হলো আবছা, হ্যাঁ, কম দেখা যায়। ইজ কাভার্ড উইথ মিস্ট, এবং সেখানে মিস্ট মানে হলো যে এখানে শিশির বা এই কুয়াশা দেখা যায়। এভরিথিং সিমস হেজি, সব কিছুই জাফসা দেখা যায়, আবছা দেখা যায়, জাফসা অর্থাৎ দেখা যায় না ঠিক মতো। ওয়ান ক্যান হার্ডলি সি, খুব কমই একজন মানুষ দেখতে পারে এবং আইডেন্টিফাই, চিহ্নিত করতে পারে, থিংস অ্যাট এ ডিস্টেন্স, দূর থেকে কোনো কিছু চিহ্নিত করা খুব কমই পারে। ইট সিমস নেচার ইজ টেকিং সফট অ্যান্ড পিসফুল ন্যাপ, এটা দেখে মনে হয় নেচার সে একটা খুব সফট, খুবই পিসফুল এবং আনন্দজনক একটি শান্তির ন্যাপ মানে হলো হালকা ঘুম দিচ্ছে, কিছু সময়ের জন্য নিদ্রা বা তন্দ্রায় যাচ্ছে। ইয়োর ফিলিংস, এ ফগি উইন্টার মর্নিং ইজ রিয়েলি এনজয়েবল, খুবই আনন্দজনক, বিকজ আই ক্যান স্লিপ মোর টাইম অন মাই বেড, কারণ আমি দীর্ঘক্ষণ আমার বেডের মধ্যে ঘুমাতে পারি। আফটার ওয়াকিং আপ, জেগে উঠে, আই গো টু দ্য ভিলেজ মার্কেট টু হ্যাভ আ কাপ অফ টি, এক কাপ চা খাওয়ার জন্য আমি ভিলেজ মার্কেটে যাই। দ্য ওয়ার্ল্ড ফিলস কাম অ্যান্ড ডিফারেন্ট, এবং এই বিশ্ব মনে হচ্ছে কি খুবই শান্ত এবং খুবই ভিন্ন রকমের। অন দিস ডে, এই দিনে, আই লাইক ইটিং কেকস, আমি এই দিনে পিঠা খেতে পছন্দ করি। মাই ফ্যামিলি অ্যারেঞ্জেস আ ফ্যামিলি গেট টুগেদার এভরি উইন্টার সিজন, প্রত্যেক উইন্টার সিজনে আমার পরিবার একটা গেট টুগেদার আয়োজন করে। সো আই হ্যাভ আ গ্রেট অপরচুনিটি টু বি মেট উইথ অল, তাই সবার সাথে আমার একটা কি হয়, একটা সুযোগ হয় একসাথে সাক্ষাৎ করার। সো এই হলো তোমার ফিলিংস। তো এরকম করে আমরা থার্ড যে একটা স্টর্মি নাইটের, এখানে একটা স্টর্মি নাইট দেখা যাচ্ছে। এই পিকচারের মধ্যে আমরা দেখছি যে বিদ্যুৎ চমকাচ্ছে, কিছু গাছ এখানে দেখা যাচ্ছে। তো আমরা এই স্টর্মি নাইটকে ডেসক্রিপশন দিব, ইয়োর ডেসক্রিপশন, এখানে হবে ইয়োর ডেসক্রিপশন। সো এর ডেসক্রিপশনের মধ্যে আছে, দেখো, এখানে ডেসক্রিপশনের মধ্যে আমরা লিখব যে দ্য পিকচার ডিপিক্টস এ স্টর্মি নাইট হোয়ার দেয়ার ইজ ডার্কনেস, যেখানে অন্ধকার, অ্যান্ড ব্ল্যাক ক্লাউডস, কালো মেঘ, ডোমিনেটিং দ্য স্কাই, পুরো আকাশকে ঘিরে আছে, ঘিরে থাকা। লাইটিং ইলুমিনেটস দ্য ডার্কনেস, এবং যে লাইট দেখা যাচ্ছে এটা ডার্কনেসটাকে কি করছে, এখানে ডার্কনেসটাকে আলোকিত করছে, অন্ধকারকে আলোকিত করছে। প্রকাশ করা। দ্য ইন্টেন্স এনার্জি অফ স্টর্ম, এই যে স্টর্ম, এই ঝড়ের যে তার প্রচুর ইন্টেন্স মানে হলো প্রচুর শক্তি, এই প্রচণ্ড শক্তিকে সে প্রকাশ করছে এর মাধ্যমে। দ্য উইন্ড ইজ স্ট্রং, এই যে বাতাস হলো খুবই শক্তিশালী, অ্যান্ড মেক্স ট্রি বেন্ড, এবং গাছকে নত করছে। দেয়ার ইজ দ্য গ্লিটারিং অফ থান্ডার্স, এবং এই যে ঠান্ডার, বজ্রপাতের কিন্তু বিদ্যুৎ চমকানো, যে বিজলি চমকাচ্ছে, গ্লিটারিং। ইয়োর ফিলিংস, তোমার ফিলিংসটা কি এখানে তুলে ধরবে। দিস ইমেজ অ্যাওয়েক্স অ অ্যান্ড ফিয়ার ইন মি, এই ছবিটা আমার মধ্যে ভয়ভীতি সৃষ্টি করে। দ্য ব্ল্যাক ক্লাউড, এই কালো মেঘ, অ্যান্ড দ্য ভিভিড লাইটিং
এই যে স্পষ্ট, ভিভিড মানে হলো স্পষ্ট যে বা এখানে আলো, হ্যাঁ, এখানে স্পষ্ট আলোর কথা বলা হচ্ছে। ক্রিয়েট এ ড্রামাটিক অ্যান্ড পাওয়ারফুল ভিজুয়াল ইম্প্যাক্ট, এবং এটা খুবই নাটকীয়, হ্যাঁ, ড্রামাটিক, নাটকীয় এবং খুবই শক্তিশালী একটা ভিজুয়াল, হ্যাঁ, ভিজুয়াল ইম্প্যাক্ট সৃষ্টি করছে। মানে দৃশ্যমান, ভিজুয়াল মানে দৃশ্যমান একটা প্রভাব সৃষ্টি করছে, অর্থাৎ সব কিছু দেখা যাচ্ছে। দ্য সাউন্ড অফ থান্ডার অ্যাডস টু দ্য ইন্টেন্সিটি অফ মাই ফিয়ার। এই যে বজ্রপাতের যে শব্দ, এটা আমার ভয়কে আরও বেশি গভীর করছে। দ্য ব্লেন্ডিং ট্রিজ দ্য ব্যান্ডিং ট্রিজ কনভে দ্য স্ট্রেংথ অফ দ্য উইন্ড। এই যে অবনত যে গাছগুলো যে নুয়ে যাচ্ছে, নুয়ে আছে, এই অবনত গাছগুলো, নত গাছগুলো, হ্যাঁ, এখানে বাতাসের তীব্রতা, স্ট্রেংথ, শক্তি এখানে প্রকাশ করছে, জানান দিচ্ছে। ওকে, এই ছিল আমাদের বেসিক্যালি, এই ছিল আমাদের এই তিনটা ইমেজ এবং ইলিস্ট্রেশনের মাই ইউর ডেসক্রিপশন এবং ইয়ার ফিলিংস। তো এইভাবে পরীক্ষায় তোমাদের ক্লাসে বিভিন্ন ধরনের ইলিস্ট্রেশন কিন্তু টিচার দিতে পারে, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে ওইগুলো বর্ণনা করতে হবে। থ্যাংক ইউ ভেরি মাচ। আমরা নেক্সট ক্লাসে অন্য একটি টপিক নিয়ে, পরের টপিক নিয়ে আলোচনা করব। তো এই টপিকটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবে এবং জানাবে নেক্সট টপিকের জন্য। থ্যাংক ইউ।